রাজকুমারী মিষ্টি আর দুষ্টচিং ফোড়ন। এক ছিল ছোট্ট রাজকুমারী, নাম তার মিষ্টি। মিষ্টি ছিল যেমন মিষ্টি তেমনি সাহসী, আর তার ছোট্ট মাথায় কিলবিল করত রাজ্যের সব মজার প্রশ্ন। তবে তার একটা গোপন দুঃখ ছিল, তার সাথে খেলার মতো কেউ ছিল না। রাজা আর রানী রাজ্যের নানান কাজে ডুবে থাকতেন, তাই মিষ্টি একা একাই রাজবাড়ির বিশাল বাগানে ঘুরে বেড়াত আর কল্পনার রাজ্যে ডুব দিত। একদিন যখন মিষ্টি বাগানে প্রজাপতি ধরছিল, হঠাৎ একটা ঝিকিমিকি আলোর পিছু ছুটতে ছুটতে সে ঘন জঙ্গলে হারিয়ে গেল। গাছের ছায়ায় দাঁড়িয়েছিল এক ছোট্ট অদ্ভুত বন্ধু, তার ডানাগুলো যেন রঙিন কাঁচের টুকরো, আর তার দুটো চোখ যেন ছোট্ট তারার মতো চিকচিক করছে। তুমি কে? মিষ্টি ভয়ে ভয়ে জিজ্ঞেস করল। আমি ফোড়ন, সে খিলখিল করে হেসে বলল। আমি হলাম এক দুষ্ট চিং, ছোট জাদুওয়ালা। আমি এসেছি অন্য জাদুকরি জগৎ থেকে, শুধু একটু মজা আর হইচই করতে। তুমি কি আমার সাথে খেলবে? মিষ্টির মনটা নেচে উঠল। কি খেলা খেলবে তুমি? ফোড়ন এক লাফে ঘুরে বলল, চ্যালেঞ্জের খেলা। দেখি তো তুমি এই বুড়ো বটগাছের মগডালে চড়তে পারো কিনা। মিষ্টি দম না নিয়ে চড়তে শুরু করল। একবার পিছলে গেল, দুবার হোঁচট খেল, কিন্তু হাল ছাড়ল না। হাঁপাতে হাঁপাতে যখন সে ডালের মাথায় পৌঁছাল, তখন তার মুখ চোখ হাসিতে ভরে গেল। এবার আমার পালা, মিষ্টি বলল। আমি তোমাকে চ্যালেঞ্জ করছি। ওই যে ছোট্ট কাঠবিড়ালিটা বাদাম লুকিয়ে রাখছে, তুমি তার সবগুলো বাদাম খুঁজে বের করে দেখাও তো। ফোড়ন প্রথমে একটু ভেঙচি কাটল, কিন্তু তারপর এক দৌড়ে কাঠবিড়ালির পেছনে ছুটল। বাদাম খুঁজতে গিয়ে সে লতাপাতায় জড়িয়ে যাচ্ছিল, আর স্মেইনও হাস্যকর সব কাণ্ড করছিল। এইভাবে মিষ্টি আর ফোড়ন রোজ নতুন নতুন মজার চ্যালেঞ্জ নিত। মিষ্টি ফোড়নকে শেখাল কিভাবে মন খুলে হাসতে হয়, আর ফোড়ন মিষ্টিকে শেখাল কিভাবে মেঘের ভেলায় ভেসে বেড়াতে হয়। একদিন ফোড়ন মিষ্টিকে রাতের আকাশে নিয়ে গেল, যেখানে তারারা মিটমিট করে জ্বলছিল, আর চাঁদের আলোয় সব কিছু রূপকথার মতো লাগছিল। কিন্তু একদিন ফোড়ন উদাস মনমরা হয়ে বলল, মিষ্টি, আমার এবার ফিরে যেতে হবে। আমার জাদুকরি জগতে আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে। মিষ্টির চোখ ছলছল করে উঠল। তুমি কি আর কখনো ফিরে আসবে না? ফোড়ন মিষ্টির হাত ধরে বলল, হয়তো। যদি তুমি তোমার মনটাকে সবসময় খোলা রাখো আর বিশ্বাস করো, তাহলে হয়তো কোনো একদিন আবার আমাদের দেখা হবে। এক ঝলক রংধনু আর এক পশলা মিষ্টি বাতাসের সাথে ফোড়ন যেন মিলিয়ে গেল। মিষ্টির ছোট্ট হৃদয় ফোড়নের কথা কখনো ভুলতে পারেনি। যখনই সে একা বাগানে হাঁটত, সে কান পেতে শুনত যেন বাতাসে ফোড়নের সেই মিষ্টি হাসির ঝুনঝুনি এখনও বাজছে। আর সে জানত, সত্যিকারের বন্ধুরা কখনো হারিয়ে যায় না, তারা লুকিয়ে থাকে আমাদের মনের কোনো এক কোণে।